আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলো আজকে ক্লাসে আলোচনা করব ক্যাট ইন দ্য রেইন আর্নেস্ট হেমিংওয়ের একটা সুন্দর শর্ট স্টোরি নিয়ে। ইয়েস, তোমরা যারা ইংলিশ অনার্সের স্টুডেন্ট আছো তারা জানো যে ক্যাট ইন দ্য রেইন একটা শর্ট স্টোরি। শর্ট মানে খুবই শর্ট, বাট স্টোরিটা অনেক মিনিংফুল। এখানে বেশ কিছু সিম্বলিক ইমোশন রয়েছে, তোমার ইমেজ রয়েছে। তো রাইটার হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। ইয়েস, এই গল্পটা মাত্র বলা যায় 2-3 জন ক্যারেক্টারের সমন্বয়ে। এখানে মেইন হচ্ছে গিয়ে জর্জ, তুমি বলতে পারো যে হিরো অফ দিস স্টোরি, অ্যান্ড হিরোইন অফ দিস স্টোরি হচ্ছে আননেমড ওয়াইফ। মানে এখানে হিরোইনের নামটা উল্লেখ করা হয়নি, তিনি হচ্ছেন জর্জের ওয়াইফ। ওকে, সো এখানে জর্জ এবং তার আননেমড ওয়াইফ যিনি, এরা কিন্তু অরিজিনালি আমেরিকান নাগরিক, বাট তারা ইতালিতে তাদের একটা হলিডে তুমি বলতে পারো, অথবা বলতে পারো যে হানিমুন সেলিব্রেট করার জন্য ইটালি গেছে। এবার ইটালির একটা হোটেলে তারা উঠেছে। ইয়েস, ইটালিয়ান হোটেলে তারা উঠেছে। এটাই হচ্ছে এই গল্পের সেটিং। এখানেই শুরু এবং এখানেই গল্পটা শেষ। ইটালিয়ান হোটেলে উঠেছে, এইখানে শুধুমাত্রই আমেরিকান কাউপুল বা লোকজন তারাই আছে, আর কেউ নাই। সো তারা কি সেখানে একটা সমাজ আইসোলেটেড, অন্যদের চাইতে তারা বিচ্ছিন্ন রয়েছে। সো এই গল্পের একটা মেইন তোমার জিনিস হচ্ছে আইসোলেশান হচ্ছে গিয়ে এখানে একটা প্রাধান্য দেওয়া হয়েছে। জর্জ বলে রাখা ভালো যে বেশ এজড একটা মানুষ, দ্যাট মিনস তার বয়স 50, অ্যান্ড তার ওয়াইফ সে হচ্ছে একটা ইয়াং গার্ল। সো আমরা এখানে একটা কী খেয়াল করতে পারবো, ইল ম্যাচ ম্যারেজ। ওকে, ইল ম্যাচ ম্যারেজের ফলে কি হতে পারে? ওকে, এ হোটেলে গিয়ে জর্জ করছে কি, মানে ওরা গেছে হলিডে সেলিব্রেট করতে অথবা হানিমুন করতে। সো এখানে একটা রোম্যান্টিক কিছু থাকবে, বাট কোনো ধরনের রোম্যান্টিকতা নাই। এখানে কি আছে, হোটেলে গিয়ে জর্জ বেডে শুয়ে শুয়ে বই পড়ছি, মানে একটা গম্ভীর বা অনেক এজড যারা বড় মানুষ হয়ে যায়, মানে বড় মানুষই যে একটা ভাব চলে আসে এরকম। সে সেখানে গিয়ে হোটেলে বই ধরে বেডে শুয়ে শুয়ে পড়ছে, এবং তার ওয়াইফ, আননেমড ওয়াইফ যেখানে তার ওয়াইফ বলা হয়েছে, সে কিন্তু ইয়াং লেডি। সো তার মন চাচ্ছে যে এই সময় সে তার হাজব্যান্ডের সঙ্গে একটু রোম্যান্টিক টাইম পাস করবে, বাট তার হাজব্যান্ডের উদাসীনতায় সে তখন কি করলো, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই যে রেইন। তো সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখছে যে নিচে একটা ক্যাট, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাট, বা ওখানে হচ্ছে যে কিটি আছে তোমার, বিড়াল ছানা, ঠিক বিড়াল না, বিড়াল ছানা একটা। সে হচ্ছে গিয়ে একটা টেবিলের নিচে, আন্ডার টেবিলে সে আশ্রয় নিয়েছে, বিকজ বৃষ্টি হচ্ছে। তো এখানে আননেমড ওয়াইফ যে নায়িকাটা, সে ভাবছে যে ইস, বিড়ালটা কি সুন্দর, বা সে বৃষ্টিতে ভিজে যাবে, এরকম অসহায় অসহায় তার একটা পোর ভাব। তো করা যায়, তাকে আমি একটু উদ্ধার করব। সো আননেমড ওয়াইফ কী করবে, তার হাজব্যান্ডকে বলবে যে ওখানে বিড়ালটা আছে, আমি তাকে নিতে চাই, তাকে বাঁচাতে চাই। বাট জর্জ কী করবে না, তার প্রতি কোনো কর্ণপাত করবে না। তো ওয়াইফ তখন গেট খুলে নিচে একাই নেমে আসবে, এবং হোটেল কিপার সে কিন্তু তাকে হেল্প করবে, একজন মেড সার্ভেন্টকে দিয়ে বলবে যে তাকে একটু ছাতা ধরে বিড়ালটার কাছে নিয়ে যাও। বাট বিড়ালটার কাছে যখন নিয়ে যাবে, এই সময় কিন্তু বিড়ালটা সেখান থেকে পালিয়ে যাবে। তো সে আর বিড়ালটা ফিরে পাবে না, হোটেলে ব্যাক আসবে। ব্যাক এসে তার তো মন খারাপ, দেখছে তার হাজব্যান্ড এখনও বইই পড়ছে। তো সে যেহেতু একটা ইয়াং লেডি, তার মধ্যে সেরকমই ভাব আছে, বা সে চায়, সে ভালোবাসা চায়, সে রোম্যান্টিকতা চায়। ও তখন তার হাজব্যান্ডকে বলছে ড্রেসিংয়ের সামনে দাঁড়িয়ে, আচ্ছা আমার চুলগুলো তো বেশ ছোট, কেমন যেন দেখতে ছেলে মানুষ মনে হয়, তো আমি চাচ্ছি আমার চুলগুলো একটু লম্বা করব বা বড় করব, তো তুমি কি চাও? তো জর্জ তার কথায় তেমনটা কর্ণপাত না করি, মানে গুরুত্ব না দিয়ে যাকে বলে, সে বলছে যে এই যা আছে তাই থাকতো, দরকার নেই, এটা ঠিক আছে। এই যে না বলতে পারতো যে না ঠিক আছে, তোমাকে এটাতেও অনেক সুন্দর দেখাচ্ছে, আর দরকার নেই, এরকম বলতে পারতো। অথবা বলতো হ্যাঁ আসলে একটু বড় হলে ভালো দেখায়, তো এরকম না বলে কি যা আছে সেই ভালো, ঠিক আছে, শেষ। আবার তখন বলতেছে যে ওই লেডি বলছে যে আমার মনে হচ্ছে যে আমার চোখটাকে সে সাজাতে চায়, চোখের সে একটা আইলিড দিতে চায়, চোখটা একটু যাতে বড় দেখায়। তো তার হাজব্যান্ডকে বলছে যে আমি এটা করতে চাই। তার হাজব্যান্ড আবার বলে না তুমি যা আছো সেই ঠিক আছে, দরকার নেই।
এই যে তাদের মধ্যে একটা উদাসীনতা ভাব। তো দেখা যাবে যে গল্পটা খুবই ছোট, জাস্ট 2-3 ঘন্টার মধ্যেই গল্পটা শেষ হয়ে যায়, যে সে হোটেলেই শুরু, ইভেন হোটেলেই শেষ। তো শেষের দিকে যে ওয়াইফের কাছে এসে তোমার তার একটা হোটেল কিপার মেইডের মাধ্যমে একটা বিড়াল পাবে, ওই বিড়ালটা পাবে না কিন্তু অন্য একটা বিড়াল পাবে, এবং সেই বিড়ালটাকে তোমার ওয়াইফের কাছে পাঠাবে যে যাও তাকে দিয়ে আসো। তো সে গেট খুলবে, নক করা শুনে খুলে দেখবে যে একটা কিটি বিড়াল। তো বিড়ালটা বেশ খুব খুশি। তার হাজবেন্ডকে বলবে যে হ্যাঁ বিড়ালটা খুব, এর আগে যেমন বলছিল খুব অসহায়ত্ব বোধ করছে, এখন বলবে বিড়ালটা খুব সুন্দর। মানে এখন এইভাবে কিন্তু গল্পটা তোমার হোটেলের মধ্যেই শেষ হয়ে যাবে, তাদের মাঝে আইসোলেশন থেকে, অতৃপ্তি থেকে এভাবে গল্পটা শেষ হবে। বাট ক্যাট ইন দ্য রেইন কেন হলো? এখানে ক্যাট বলতে আসলে কী বোঝাচ্ছে, এটাই হচ্ছে আমাদের মেইন প্রশ্ন। এখানে ক্যাট বোঝাচ্ছে, ক্যাট কিন্তু আননেমড ওয়াইফকে মিন করছে প্রথমত, বিকজ এখানে ক্যাটটা দেখো কি হেল্পলেস, সে হচ্ছে অসহায়। আননেমড ওয়াইফও কিন্তু অসহায়, কারণ কেউ তার সঙ্গে, স্পেশালি তার হাজব্যান্ড তার সঙ্গে কোনো ধরনের মানে ভালো যে কমিউনিকেশান, সঠিক কমিউনিকেশানটা করছে না। হ্যাঁ, যেমন হচ্ছে ক্যাটটা কি হচ্ছে, ওই যে টেবিলের নিচে চারিদিকে বৃষ্টি, তেমনই সে চারিদিকে কি যে রেইন বলতে কি মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা ক্যাটের জন্য কি একটা মানে ব্যারিয়ার কোনো কিছু। তেমনই রেইন বলতে আসলে কিছু ওড রিয়ালিটি অফ লাইফ, ওডসগুলোকে বোঝানো হয়েছে, যে জীবনের যে মানে বাজে মুহূর্তগুলো আসে, বাজে সময়গুলো আসে, তোমার খারাপ সমাজে যে মানে আমাদের জন্য ব্ল্যাক যে জিনিসগুলো রয়েছে, সেটা দিয়ে কিন্তু রেইনকে বোঝানো হয়েছে। যে রেইনটা যেমন ক্যাটের জন্য খুব তোমার দুঃসহ ব্যাপার ছিল, তেমনি এই যে তোমার আননেমড ওয়াইফ, তার জন্য সামাজিক কিছু দুঃসহ ব্যাপার স্যাপার রয়েছে। তো আননেমড ওয়াইফকে তাহলে আমরা কিন্তু ক্যাটের সঙ্গে তুলনা করতে পারি, বিকজ ক্যাট যেমন আইসোলেটেড, ক্যাট যেমন অসহায়, আননেমড ওয়াইফও তেমনই, কারণ তার হাজব্যান্ড তার সঙ্গে কোঅপারেট করে না। এগেন তুমি বলতে পারো ক্যাটকে আবারও যে একটা চাইল্ডের সঙ্গে তুলনা করা হয়েছে, বিকজ সে একজন ইয়াং লেডি, সো একটা চাইল্ড, একটা বাচ্চা, একটা বেবি তার কিন্তু চাই। সো একটা বিড়ালের প্রতি তার আকর্ষণ মানে কি, সে একটা বেবি নিতে চায়, সে চায় যে তার নিজের একটা বেবি হোক। তার নিজের একটা বেবি হতে গেলে তার হাজব্যান্ডের সঙ্গে তার একটা ভালো আন্তরিকতা, ভালোবাসার সম্পর্ক থাকতে হবে, তাহলে তার একটা বেবি আসবে। এগুলো কিন্তু তার মনের চাওয়া। এখান থেকেও কিন্তু তোমার ক্যাটকে আবার একটা বেবির সঙ্গেও তুলনা করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আসলে ক্যাট ইন দ্য রেইনটা খুবই শর্ট একটা স্টোরি, বাট প্রচণ্ড মিনিংফুল। মানে এই শর্ট স্টোরির মধ্যে অনেক বাস্তবতা, সমাজে যে একটা মেয়ে যদি তার হাজব্যান্ডের সাপোর্ট না পায়, তাহলে সে কীভাবে তোমার অসহায়ত্ব ফিল করে, সে বিষয়গুলো কিন্তু বোঝানো হয়েছে। ইভেন ইল ম্যাচ ম্যারেজ, দ্যাট মিনস তোমার বয়সের যদি ম্যাচিংটা ঠিক না থাকে, তোমার হচ্ছে সামাজিকতার ম্যাচিং ঠিক না থাকে, শিক্ষার ম্যাচিং ঠিক না থাকে, রুচিশীলতার ম্যাচিং হাজব্যান্ড ওয়াইফের মাঝে ঠিক না থাকে, তাহলে কি হবে, তোমার তাদের মাঝে যে ডিস্ট্যান্স বা দূরত্ব তৈরি হবে, সে বিষয়গুলো কিন্তু ক্যাট ইন দ্য রেইনের মাধ্যমে বোঝানো হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আল্লাহ হাফিজ।